আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? হঠাৎ করে সন্ধ্যাবেলা তখনই দেখি কোথা থেকে যেন এক ঝাঁক হাজার হাজার বক এসে আমাদের বাড়ির গাছের উপর বসেছে। সত্যি ভিডিও করতে গিয়ে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি এবং অবাক হয়ে গেছি। এত সুন্দর একটা দৃশ্য এবং এতগুলো পাখি একসাথে উড়তে দেখলে অবশ্যই ভালো লাগে। তাই সবার কাছে একটাই অনুরোধ থাকবে, প্রাকৃতিক সৌন্দর্য এবং বনের পশু পাখিকে কখনো অযত্ন করব না, তাদেরকে ভালোবাসবো, তাদেরকে রক্ষা করার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন।